কুষ্টিয়া সদর আর কুমারখালী উপজেলার করিমপুর নামক এলাকায় কালী নদের উপর সেতু না থাকায় দুর্ভোগে ১২ গ্রামের লাখো মানুষ। বাঁশের সাঁকো আর নৌকায় পার হতে গিয়ে ঘটছে দুর্ঘটনা। স্থানীয়রা দীর্ঘদিন ধরে সেতু নির্মাণের দাবি জানালেও তা বাস্তবায়ন হচ্ছে না। এই চড়াট কিন্তু আমরা আমাদের স্থানীয় স্থানীয় লোকজনদের নিজস্ব অর্থায়নে করে। কিছুদিন পরে এটা কিন্তু নষ্ট হয়ে যায়। এখানকার মানুষ, দুই উপজেলার মানুষের প্রাণের দাবি যেন এই সেতুটা অতি দ্রুত হয়। কুষ্টিয়া সদর আর কুমারখালী উপজেলার ধলনগর বাজার, মাদ্রাসা, স্কুল, কলেজ সহ অন্যান্য জায়গায় যাতায়াতের একমাত্র মাধ্যম এই বাঁশের সাঁকো। বর্ষায় পানি বাড়লে কালী নদ পার হতে হয় নৌকায় করে। নৌকা ও বাঁশের সাঁকো দিয়ে পার হতে গিয়ে প্রায়ই ঘটছে দুর্ঘটনা। এছাড়াও রোগী হাসপাতালে নেওয়া এবং স্কুল কলেজে যাওয়া আসায় প্রতিনিয়ত দুর্ভোগে পড়ছেন শিক্ষার্থীরা। এলাকাবাসী বলছেন, কেবল আশ্বাস নয়, যত দ্রুত সম্ভব সেতু বাস্তবায়ন দেখতে চান তারা। পারাপারের খুব সমস্যা। আমরা তো যাতায়াত করতে পারি না, নদীতে হাঁটি হাঁটি পার হতে হয়। কিছুদিন পরে ভেঙে যায়, লোকজন থাকে না, তারপরেও আমার গাড়ি ঘোড়া পার হতে পারে না। আমি এখানে বসেছিলাম, সেদিন আমার একটা মহিলা যাচ্ছিল, তো সে পড়ে গেছিল। আমি আবার তাকে তুলে আবার উঠাই সুন্দরভাবে আবার দিয়ে আসলাম। আর এক পর্যায়ে ব্রিজটা না হলেই না, ব্রিজটা মানে লাগবেই আর কি।